নমস্কার বন্ধুরা, স্পেশাল ব্লগ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি আপনার মোবাইলে ভিন্ন শব্দ এবং কম্পন সহ এমার্জেন্সি অ্যালার্ট মেসেজ পেতে পারেন, তবে এতে আপনাদের ভয়ের কোনো কিছুই কারণ নেই। আপনাদের মোবাইলে হঠাৎ করে কম্পন সহ ইতিমধ্যে অনেকের মোবাইলে মেসেজ আসতে শুরু হয়ে গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, মেসেজটি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে পরিষ্কার করে দেওয়া আছে। তার সত্ত্বেও আমি তোমাদেরকে দেখাচ্ছি আর পড়েও শোনাচ্ছি বিষয়টা কি নিয়ে দিয়েছে সরকার। দিস ইজ এ স্যাম্পল টেস্টিং মেসেজ সেন্ট থ্রু সেল ব্রডকাস্টিং সিস্টেম বাই ডিপার্টমেন্ট অফ টেলিকম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো এর বাংলাটা হলো, আপনি আপনার মোবাইলে ভিন্ন শব্দ এবং কম্পন সহ এমার্জেন্সি অ্যালার্ট মেসেজ পেতে পারেন, তবে এতে আপনাদের ভয়ের কিছু ব্যাপার নেই। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের জেনে রাখা দরকার। ইতিমধ্যে আপনাদের মোবাইলেও সেটি হঠাৎ করে কম্পন সহ শব্দ ইতিমধ্যে আপনাদের মোবাইলে আসতে শুরু হয়ে গেছে। টেলিকম কোম্পানি টেস্টিং করছে। তো কি ব্যাপারে এই টেস্টিংটা করছে চলুন শুনে নিই। This is a sample testing message sent through cell broadcasting system by Department of Telecommunication, Government of India. Please ignore this message as no action is required from your end. This message has been sent to Alert Test Pan India Emergency Alert System being implemented by National Disaster Management Authority. It aims to enhance public safety and provide timely alerts during emergencies. Timestamp: the 27th of October 2023, 12:59 p.m. এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষার বার্তা। অনুগ্রহ করে এই বার্তাটি উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা হচ্ছে প্যান ইন্ডিয়া ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমের সতর্ক পরীক্ষায় পাঠানো হয়েছে। এটির লক্ষ্য জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি করা এবং আপদকালীন সময়ে সময়মত সতর্ক প্রদান করা। টাইম স্ট্যাম্প: 27 অক্টোবর 2023 দুপুর 12টা বেজে। মেসেজটিকে আমি গুগল ট্রান্সলেটের মাধ্যমে আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এবার আমি পুরোটা ভেঙে বলছি এই মেসেজটার ব্যাপারটা কি। তো ভারতবর্ষে বহিরাগত শত্রুদের আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ এছাড়াও ভয়াবহ করোনা আক্রান্ত হয়েছিল, এর দিক থেকে আমাদেরকে আগে থেকে সরকার আমাদের মোবাইলে এমার্জেন্সি অ্যালার্ট মেসেজ দিয়ে দিতে পারবে। সেটার ট্রায়াল চলছে। এছাড়াও এতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আপনারা মেসেজটিকে ইগনোর করুন, কারণ মেসেজে এটা বলে দিয়েছে ইগনোর করতে। হয়তো কিছুক্ষণের জন্য আপনার মোবাইলে কোনো কাজ করবে না, 5 থেকে 6 সেকেন্ডের মধ্যেই আবার সব ঠিক হয়ে যাবে। অযথা কোনো ভয়ের ব্যাপার নেই এতে।